বৈশাখের পর থেকে খাওয়া দাওয়াটা মন্দ হচ্ছে না। রোজ কারোর না কারোর বাড়ি হয় কাতলা কালিয়া, নয় কচি পাঁঠা, নয়তো চিংড়ির রসা লেগেই আছে। আর তার সাথে শেষ পাতে রসগোল্লা। যখন যেখানে ইচ্ছে যাই আর খায়। না আছে বউ, না আছে তার লেজুর, অর্থাৎ হলো গিয়ে শাসন। ও সরি সরি, আমার পরিচয়টাই তো দেওয়া হয়নি। নমস্কার, আমি হলাম ভূত। আরে ভয় পাওয়ার কিছু নেই, আমি অত্যন্ত ঘরোয়া, ভদ্র, খাদ্য রসিক, সংস্কৃতি মনস্ক বাঙালি ভূত। সত্যি বলছি, বউ ছাড়া জীবনে কারোর দিকে যদি আমি কুদৃষ্টি মানে দুর্বলতা দেখিয়ে থাকি, তো সেটা হলো গান আর রসগোল্লা। রসগোল্লা আর গান বাদ দিলে জীবন যেন সর্ষে ছাড়া ইলিশ বা কৃষ্ণ ছাড়া রাধার মতো। তবে হ্যাঁ, আজ যে আমি এই ভূতনাথের চেলা হয়ে ঘুরছি, তার কারণও হলো ওই 3 বিশেষ প্রেমের মধ্যে প্রথম আর শেষ, আমার বউ আর রসগোল্লা। শোনাই তবে আমার গল্প। আজ থেকে বছর 30 আগে সীমন্তিনীর সাথে আমার প্রথম দেখা। তখন আমার 21 বছর বোধহয়। তুমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়। তখন আমার 21 বছর বোধহয়। তুমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়। লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল ভয়। অনেক কাঠখড় পুড়িয়ে যেদিন প্রথম পার্কে দেখা করতে এলো, আমার সবচেয়ে সুন্দর লেগেছিল ওর হাতের টিনের টিফিন বাক্সটি। সীমন্তিনী, তোমার নামেই যেন কবিতার ঋণী ছিনি। কে জানে হাতের টিনের বাক্সে ও কিসের হাতছানি? হারুদার দোকানের গরম রসগোল্লা। রমা বলছিল তুমি ভালোবাসো। রসগোল্লা? সে আর বলতে। না না, হাত লাগিও না, আমি খাইয়ে দিচ্ছি। যখন রবে দূরে দাঁড়াও এসে, যেখানে রোদ এসেছে তোমায় ছুতে যাওয়ার মুহূর্তরা, কে জানে কে আমি সে দিশাহারা। তারপর সময় এগোতে লাগলো। রসগোল্লার রস প্রেমের সাথে মিশে টকবকে এমন ফুটলো যে মন গেয়ে উঠল। কবরীতে ওই ঝড়ো ঝড়ো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা। কবরীতে ওই ঝড়ো ঝড়ো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি গাইতি গান গাইতি, বুঝি
ছিল আমাদের মধুচন্দ্রিমার রাত। খাওয়াটা ভারী জমবেশ হয়েছিল কিন্তু, হ্যাঁ, বিশেষ করে শেষ পাতের স্পঞ্জ রসগোল্লাটা। শিমু, জানলা দিয়ে বাইরে কি দেখছো? চাঁদ, কি অপূর্ব লাগছে, তাই না? ঠিক যেন সাদা ধপধপে একটা রসগোল্লা। চাঁদেও রসগোল্লা? আচ্ছা, আমার না কখনো জানা হয়নি। তুমি কি দেখে আমার প্রেমে পড়লে? কেন, হারুদাকে দেখে? মানে হারুদার দোকানের রসগোল্লা তুমি যখন তোমার ছানার মতো নরম হাত দিয়ে খাইয়ে দিলে, তাই দেখে। বুঝতেই পারছেন, সংসার জীবনে প্রেম পরিণতি পেল দাম্পত্য। বিয়ের কয়েক বছর পর থেকেই সেই গরম রসগোল্লা ধীরে ধীরে ঠান্ডা, তারপর আরো ঠান্ডা হতে হতে 20 বছরের মাথায় একেবারে দোকানের কোণে পড়ে থাকা মাছি ঘোড়া গেঁজা ওঠা, তাকালেই যেন সুগার বেড়ে যাবে এমন খাদ্যে পরিণত হয়ে গেল। জীবন এখন পুরোটাই গিন্নির ইচ্ছেই বন্য, বাকি সব নগণ্য। সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছা ওই গিন্নি তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। সকলি তোমারই ইচ্ছা, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, সকলি তোমারই ইচ্ছা। সেই সময়কালটি ছিল বড়ই নিম পাতা ঘেঁষা। গিন্নির চলছে হিটলারি শাসন। মিষ্টি তো দূরে থাক, ওজন বেড়ে যাওয়ার অছিলায় ভাত খাওয়ার পর ভাত ঘুমো আমার নৈব নৈব জ্বর। আর সেই দিনে দুপুরে দুমুঠো খেয়ে বাধ্য বেজার মুখ স্বামীর মতো ঘরে আমি। হায় তুললে, তাতেও অশান্তি, ঘুমাবো তাতে আরো অশান্তি। তার চেয়ে বরং কবিতাই হয়। তাকে দেখেছিলাম আমার মানসিকে, আজ যার ভেটকি মাছের মতো চেহারা, নাদুস নুদুস, চিচিঙ্গের মতন বেনি তোলে চলনে, চলেন গজেন্দ্র গমনে, পায়ে গোদ, আমি বলি প্যাগোডা সুন্দরী। তাতে মিশি মাঝে মাঝে পিসি বলতে ইচ্ছে করে, গান গাই ওগো মরমিয়া, ও ভুল শোনে, ও গায় ওগো বড় মিয়া। হৃদয়ে মাগুরার দুর্ভিক্ষ, ভিক্ষা চাই না প্রেম চাই, তাই ধরেছি রক্ষেকারীর চেড়িকে। এই তো নীল আসছে, নীল আসছে, ঘুম আসছে, ঘুম আসছে, নীল আসছে, দুম্বা ভেড়ার দুম আসছে। তুমি ভেড়ারই দুম, না হলে এত বড় অন্যায় করে কেউ কবিতা পাঠ করে গো? ছি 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 ছি। চেরির বদলে তুমি স্বয়ং দর্শন দিলে। আমি চেরি না মা সে তো পরে দেখবো। আগে বলো, ফ্রিজ থেকে বোমা সাইজের রসগোল্লা কেন খেয়েছো? মাইরি বলছি, মাইরি বলছি, আমি রসগোল্লা খাইনি। তুমি না খেলে কে খাবে শুনি? মেয়েকে হাতে ধরে না দিলে নকুল দানাও খায় না। আমি নিজে 5 মাসে 500 গ্রাম কমানোর ডায়েটে আছি।
পড়ে রইলে একা তুমি। চেটে পুটে খেয়ে বাটি নামিয়ে দিয়ে ভেবেছিলে আমি ধরতে পারবো না? লজ্জা শরম কি সব ধুয়ে মুছে খেয়েছো গো? এই বয়সেই প্রেশার, সুগার সব পাদিয়ে বসে আছো। বেশ, নিজের শরীর চুলোয় দিয়েছো, মা কেউ ছাড়বে না। মা? লেখা দুয়া, এর মধ্যে মায়ের ওপর থেকে মাইরি বলছি, কার মা সেটা তো বুঝতে পারছি না। কথায় কথায় এটা করিনি মাইরি, ওটা করিনি মাইরি। মাইরি যেন আঙ্গুরের থোকার মতো জিভে ঝুলেই আছে। ভাবো, আঙ্গুর, সেটাও মিষ্টি ফল। মাইরি কথার মানে বোঝো? মায়ের দিব্যি। যাক বাবা, মায়ের কেসটা পরিষ্কার হলো। আরে কিন্তু ওটা তো একটা শপথ মাত্র। মাইরি বলছি, মাইরি। মাইরির সাথে তোমার কিংবা আমার কারুর মায়ের কোনো সম্পর্ক নেই। ওই স্বয়ং মা কালী। অবুঝ, অসভ্য, বেআক্কেলে, হঠকারী গজকচ্ছপ। কে হলো গো বৌমা? কিছু না মাসি, কিছু চাই? গলা কিন্তু মধু যাচ্ছে। না না, তুমি সকালে চানে গেছিলে তাই বলা হয়নি। ফ্রিজ থেকে দুধ বার করতে গিয়ে হাতে লেগে একটা বাটি পড়ে গেল। ঘেও হুলোটা দৌড়ে এসে মুখ দিয়ে দিল। তবুও ভাবলাম না বলে ফেলে দেব, তাই বেসিনের পাশে রসগোল্লার বাটিটা রেখে দিল। আসছি। আমার রসগোল্লার প্রেমকে একটু যদি লিবার্টি দিতে গিন্নি। মা, মা গো, মিনসেকে ডিপথেরিয়া থেকে রক্ষা করো মা। আমার পেট, গলা, মুখ দিয়ে হুলো চাটা মাইরি জড়ানো রসগোল্লা ঠেলে বেরোতে চাইছে, কিন্তু তার বদলে ডিপথেরিয়া জড়ানো প্রাণটাই টান করে বডির বাইরে ছিটকে বেরিয়ে গেল। ও মা গো, আমার কি সর্বনাশ হলো গো। এই যা, মরে গেলাম। তবে হ্যাঁ, মরে যাওয়ার একটা ভালো দিক কিন্তু আছে। এই যেমন গিন্নি আছে, শাসন নেই, গান আছে, প্রাণ খুলে আছে, কারণ কেউ শুনতেও পায় না আর আটকাতেও আসে না। আর আছে রসগোল্লা। শুধু এবারই নয়, পাশের বাড়ি, তার পাশের বাড়ি, গোটা পাড়া, এমনকি গোটা শহরে রসগোল্লা আমার হাতের মুঠোর মধ্যে আছে। ওই হারুদার গরম রসগোল্লার কড়া নামলো বলে এবার আমাকে যেতে হবে। তবে যাওয়ার আগে একটা প্রাণের গান শুনিয়ে দিই, তারপর যাই, কেমন? আমার গোল্লায় গেছে মন, ওরে আমার গোল্লায় গেছে মন, রসগোল্লায় গেছে মন, রসাধারে বারে বারে। এবার একটু ওদের মতো করবো নাকি? রসাধারে বারে বারে, মাতাল হলো ত্রিভুবন, গোলায় গেছে মন, তোরা যাস রে বৃথা, হেথা হোথা করিস মিছে আস্ফালন, হিললে হবে গিললে তবে, হিললে হবে, ওরে হিললে হবে গিললে তবে, পাবি মানিক রত্ন ধন, গোলায় গেছে মন আমার, গোলায় গেছে মন, গোলায় গেছে মন, রসগোল্লায় গেছে মন।